আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যারা মোবাইল দিয়ে ভিডিও করতে চান তাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। অনেকেই এটা কিনছেন, অনেকে কেনার জন্য আগ্রহ করছেন। এই যে ওয়্যারলেস মোবাইল ফোন, এটা যারা কিনবেন বা কেনার জন্য আগ্রহ করছেন, অনেক সুন্দর একটা ওয়্যারলেস মাইক্রোফোন। তবে যারা কিনছেন তারা মোবাইলে এখনও কানেক্ট করতে পারছেন না এবং ভিডিও করতে পারছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এবং মোবাইলে কানেক্ট করতে পারবেন। তো প্রথমে দেখি এটার ভিতরে কি আছে। এটা দারাজ থেকেও কিনতে পারবেন এবং যে কোনো দোকান থেকেও কিনতে পারবেন। কম দামের ভিতরে সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি আছে। তো একটা আছে মাইক্রোফোন এবং একটা হলো ব্লুটুথ ডিভাইস। যাদের মোবাইলের চিকন পিন, এটা মূলত চওড়া পিন আছে। যাদের মোবাইলের চিকন পিন, তার হাতে ভাবছেন আমার মোবাইলে কানেক্ট হবে না, অবশ্যই তাদের মোবাইলে কানেক্ট হবে। তার জন্য একটা স্লো ডিভাইস কিনতে হবে, চিকন পিনের ডিভাইস। এইটা যদি আপনি কেনেন তাহলে অবশ্যই আপনার মোবাইলে কানেক্ট হবে। তো কীভাবে কানেক্ট করবেন আমি আপনাদের দেখাই। চলে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। বন্ধুরা আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এইখানে লিখব ওপেন ক্যামেরা চলে আসবে। আসার পরে আপনার এখানে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আমার এটা যেহেতু আগে ইনস্টল করা আছে, কারণ আমি একটা ব্যবহার করি, আমি ওপেন ক্যামেরাটা ওপেন করছি। ওপেন করার পরে আপনি দেখবেন মোবাইলের স্ক্রিনের উপরে ডান দিকে সেটিং লেখা আছে। সেটিং থেকে আপনি চলে যাবেন ভিডিও সেটিং। আস্তে করে উপরে যাবেন, যাওয়ার পর দেখবেন অডিও সোর্স লেখা আছে, এখানে ঢুকবেন। তো এখানে দেখা আছে 2 নম্বরের টিক দেওয়া আছে এন্টার লার্ন মাইক্রোফোন। এইটা আপনি ক্লিক করে দেবেন, দেখবেন আপনার মোবাইলে অবশ্যই সাপোর্ট নেবে।